আমরা ব্রহ্মাণ্ডের কথা শুনলে খুবই এক্সাইটেড হয়ে যাই, কিন্তু তোমরাই বলো আমরা ব্রহ্মাণ্ডের ব্যাপারে কতটা জানি এবং কতটা জানতে পেরেছি। তাহলে বন্ধুরা, আজ যাত্রা করা যাক আমাদের সৌরজগতে, যেখানে আমরা প্রত্যেক গ্রহ এবং বিশ্ব তারা সূর্য থেকে বের হওয়া শব্দগুলিকে শুনব, যেগুলি আমাদের ব্রহ্মাণ্ডে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস থেকে নেওয়া হয়েছে। এই আওয়াজগুলি আমরা এমনই শুনতে পারবো না, কিন্তু বৈজ্ঞানিকরা এই আওয়াজগুলি স্যাটেলাইট এবং বিভিন্ন উপকরণ ব্যবহার করে সংগ্রহ করেছে ইউনিভার্স থেকে। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। শুরুর আগে আমার একান্ত অনুরোধ রইল, আপনারা হেডফোন পরলে আরও স্পষ্ট আওয়াজ শুনতে পারবেন। তাহলে যাত্রা করা যাক এর শব্দ। বুধ গ্রহের শব্দ। শুক্র গ্রহের শব্দ। আমাদের পৃথিবীর শব্দ। চাঁদের শব্দ। মঙ্গল গ্রহের শব্দ। বৃহস্পতি গ্রহের শব্দ। শনি গ্রহের শব্দ। ইউরেনাস গ্রহের শব্দ। নেপচুন গ্রহের শব্দ। প্লুটো গ্রহের শব্দ। আমাদের ব্রহ্মাণ্ডের অর্থাৎ ইউনিভার্সের শব্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দাবাবেন।